এইটা হচ্ছে Oppo F17 মোবাইল। এটার সমস্যা হচ্ছে কাস্টমার বলল তার ফোনটা হঠাৎ করে শুধু বন্ধ হয়ে যায়। আপনারা জানেন এই প্রবলেমটা হচ্ছে গিয়ে ব্যাটারি ফিউজের কারণেও হয়ে থাকে, সফটওয়্যার জনিত কারণেও হয়ে থাকে, যার জন্য আমি ফোনটা আস্তে করে খুলে নিলাম। খোলার পরে তারপর আমি চেক করলাম এবং ব্যাটারি ফিউজটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে আবার ট্রাই করলাম, দেখলাম যে ফোনটা অন হয়, বাট হচ্ছে অন হয়ে পুরোপুরি অন হওয়ার আগে আবার বন্ধ হয়ে যায়। এরপরে আমি নতুন আরেকটা ব্যাটারি আনলাম, এনে চেক করলাম, সেম সমস্যা দেখা যাচ্ছে। ফার্স্টে ভাবলাম যে সফটওয়্যার সমস্যা হতে পারে, বাট দেখলাম যে ওনার বোর্ডটা একটু বাঁকা আছে, যার কারণে হয়তো বা এই সমস্যাটা হতে পারে। কারণ বোর্ড যদি বাঁকা হয় তাহলে নিচে থেকে সিপিইউর নিচে থেকে অনেকগুলো লাইন হয়তো বা কানেক্ট এরকম প্রবলেম হতে পারে। এই জন্য আমি আগে বোর্ডটা আবার বসালাম, ফোনে বসানোর পরে তারপরে দেন ওনার ব্যাটারি দিয়েই চেক করলাম, দেখলাম না ফোনটা পুরোপুরি অন হয়েছে এবং সব কাজই ঠিকঠাক মতো করতেছে। এবং হচ্ছে গিয়ে এই বিলের তো আর আমি তার সিপিইউর কাজ করতে পারি না, যার কারণে উনিও বলছে এই ফোনের পেছনে আর ইনভেস্ট করবে না। দেন আমি এইভাবেই ফিটিং করে তাকে দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।